আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সকল ভাই বোনিন আই হোপ আলহামদুলিল্লাহ সকল ভালো আছেন। আমি আজকে আপনার সাথে নয়া একটা ব্লগ নিয়ে হাজির হইলাম। আপনারা দেখতে পাইরা আমি স্পেশাল কিতা কিতা রমাদানও রেডি করছি, তো আপনার সাথে শেয়ার করলাম। আই হোপ আমরা সকলেও কম বেশি বানাই করার এত জিনিস, আর সকলেও আমরা স্পেশাল কিছু বানাই খাই। তাই হোপ আপনারা এনজয় করবা। আর আমার এখানেও মাঝে আছে 3টা রেসিপি আমি শেয়ার করছি। রেসিপি সরি দেখতে পাইরা আলহামদুলিল্লাহ। একটা ফার্স্ট ওয়ান ইজ চিকেন কাবাব করছি, পরে দেখতে পাইবা আমি মিট কাবাব করেছিলাম। আর পরে করছি কিমা অ্যান্ড ভেজিটেবল সমোসাস। সো ফার্স্ট দেখতে পাই আলহামদুলিল্লাহ আমি সকল ইনগ্রিডিয়েন্টস টুগেদার করিয়া মিক্স করাম ইনশাল্লাহ। আমি আশা করছি ডিসক্রিপশন বক্সে দিমনে কিতা কিতা দিয়েছি, তো আপনার লাগে একটু হেল্প হইব যদি আপনার মেক করতে চাইন। মশলা ইনগ্রিডিয়েন্টস দিছি সকল, আর অনিয়ন পেস্ট করছিলাম, আর গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট দিছিলাম, আর 2 এগ দিলাম, চিলি ফ্লেক্স, আর সকল মশলা ইনগ্রিডিয়েন্টস। আর দেখতে পারেন ব্লেন্ড করছি চিকেন ব্রেস্ট কিমা করছি। তো আই হোপ আমার ভিডিওটি ভালো পাইবা। প্লিজ যদি ভালো পাইনতে লাইক করবা, শেয়ার করবা, আমার চ্যানেলটা যারা নিউ আছেন তারা সাবস্ক্রাইব করবা। আর দেখতে পাই আমি সকল ইনগ্রিডিয়েন্টস ধনিয়ার পাতা কুচি কুচি করে দিয়া, হাঁচামরিচ দিয়েছি, দিয়া এভরিথিং আমি আঠার সাহায্যে করে লাইছি, মিক্স করছি, বালা করে মিক্স করছি। পরে আমি দেখতে পাইলাম কয়েকটা সসেজ বানাইলাম। আমার ফুয়াই সসেজটা ভালো পাইন, আমার হাজব্যান্ডও ভালো পাইন। আর এই সসেজটা আসলে হেলদি ওয়ে হরমোন। আর আমি ট্রাই করলাম দিস রমাদানও, মানে সকলটা আমি এমনভাবে বানাইলাম যে তেলের মাঝে ফ্রাই করে খাইতাম না। সো আমি চাইলাম আর কি তেলরে ওয়েট করতাম, তো ওভাবে আমি কাবাব বানাইলাম। কাবাব বলতে লাইক বার্গারর লাখান করে লাইম, মানে সামান্য তেলের মাঝে একটু ফানোর মাঝে কিতা কর্ম নাইলাম বানাই নিয়ে কিতা মেক করে লাইম আনা থেলে আর কি ট্রাই কর্ম। তো আমি সসেসগুলাও দেখাইলাম আপনারা কিলা বানাইছি। আই হোপ আপনারা এনজয় করবা আর আপনারা লাগি ভালো হইব। তো আমি সসেস বানাইলাম ফার্স্ট দেখতে পাই আলহামদুলিল্লাহ। আর সসেসগুলা খুবই খাইতে ভালো লাগছিল আর হেলথিও আছিল। লাইক আমি আনা তেলে ফ্রাই করছি, আর আশা করছি সবগুলা আনা তেলে ফ্রাই করে খাইম, মানে আনা তেলে রাখবো রমাদানের লাগে। ভালোও লাগছিল আলহামদুলিল্লাহ, ট্রাই করে দেখেছিলাম, সকলগুলি মজাও হয়েছিল, টেস্টি আছিল। তো সসেজও শেপ করিয়া আমি ক্লিমের মাঝে পরে আমি দেখতে পাইরা একটা হান্ডির মাঝে গরম পানি রাখিছিলাম। গরম পানি করার পরে আমার সসেজ সারা সসেজগুলান ওখানের মাঝে দিলাইছি। দেওয়ার পরে থোড়া শক্ত হয়ে যাব, কুক করে লাইম, হাফ কুক মানে হয়ে যাব। আর পরে আমি তুলিয়া দরকার কুক হয়ে গেছে, তো আমি তুলি নিলাম। তোলার পরে আমি কল খরিয়া তোরা জেলাখান আত জ্বলে না ওলাখান তোরা কল খরিয়া আমি সারা প্যাকেট রাংসারে খুলিয়া রাখি লিছি। দেখতে পাইছেন আমি 2টা খাইছে, মানে খুবই মজা আছে। আর আসলে ঘরের যে কোনো জিনিস আমরা যদি বানাই এত জিনিস মজাও হয় আলহামদুলিল্লাহ। আর দেখতে পাইছেন কেন আমি কিমা ভেজিটেবল কুক করছি। আর পরে এই রেসিপিটা আসলে আমি শেয়ার করতাম পারছি না, আর এটা আমরা সবেও কম বেশি পারি।
অনিয়ন লাগে আর সকল মশলা লাগে আর আদার গার্লিক এন্ড জিঞ্জার পেস্ট লাগে তেল দিয়া সকলতে বাজে করে লাইন ফ্রাই পরে ধোকা আমি পেস্টটি কিনা পেস্টটি হলাম খেতা হরাই লাইছি খাটি লাইছি আর আমি ছোটো সাইজর কিতা বানাইমু লাইক কিমা কিতা সরি সমোসা খরমু জেলাখান ছোটো ছোটো হইলে ভালো হয় মানে একটু খাইতে একটু জলদি উঠে যায় বলতে সকলটাও দেখা নাই নেই তো ছোটো হইলে ভালো লাগে সরি মতম পারম না আমি দেখতে পারি কিলাখান শেপ করলাম আমি 2 পিস নিলাম 2 পিস দিয়ে হরমু লাইক 1 পিস তো করা যায় 2 পিস তো করা যায় তো আমি 2 পিস দিয়ে করলে তো এক্সট্রা তো ক্রাঞ্চি থাকবো আর দেখতে পারি আলহামদুলিল্লাহ কিলাখান মেক কর্ম স্টেপ বাই স্টেপ আপনারা দেখলেই বা আর আই হোপ আপনারা আমার ভিডিওটা এনজয় করবা আর সকাল পেস্ট্রির আমি ইজি করে লিছি মানে লাইক সকলটিন খুলিয়া আমি কিতা বানাই লিছি ডঙ্গি বানাই লিছি ফার্স্ট ডঙ্গি বানানোর পরে আমি কিমার বড়ে মানে ইনসাইড হরমো হারাইমো তো ইজি হয়ে যায় জলদি জলদি শেষ হয়ে যায় আর এটা বানাইতে তো টাইমও লাগে না কুইক করা যায় যদি বই যাই আমরা বানানি তো আমার বাচ্চা নিতে আসুন তারাও হেল্প করা একটু আমার ফুয়াই মাসাল্লাহ একটু হেল্প করছই না ভালো লাগছিল আলহামদুলিল্লাহ যে কোনো তো তাইন করতা তামে করা বালা শিকাও পালাম আর ছোটো থাকতে থেকে করলেও বালা অভ্যাস হয়ে যায় হয়তো আমার ফরিও তাইনও করে লইতে চাইলাম তাই 2 year old নেই নিতে তাইনও সহজ করতে চাই তখন দেখি বাইয়ার কপি হরইন মোরও কপি হরইন তিনি দেখতে ফেরা বালা করে কর্নারে জোড়া লাগাইবা লাইক আলা খান দেন যে মশলা কর্নার যদি বালা করে চাপাইয়া না লাগাই আর কি তো তেল হামাই যায় তেল হামানির পরে ভিতরে ইনসাইড তেল হামাই গেলে পাক্কা তেল হামাই যায় বালা হরি যাতা মারি চাপা মারি লাগানি লাগে কর্নারগুলা আমরা আসলে কম বেশি সব বানাই সমোসার ফাড়ি আর আরও কিছু বানাইছিলাম আমি লাইক মানে আরও ভেজিটেবল সমোসা আছে বানাইলে ইসলাম এগুলো আমি শেয়ার করছি না আর তো রমাদানও কিতা খাই তো আসলে খাই আর আমি যে 3টা আউটফিট আপনার সাথে দেখাইছি আর শেয়ার করছি আর আরও অনেক কিছু আছে বাট আমি শেয়ার করতে পারছি না চিজ সমোসা আসছিল চিজ সমোসা পেস্ট্রি এটা দিয়ে বানাইলে ভালো ফাইন আমার চিনতেও ভালো ফাইন আমার হাজব্যান্ডও খুব ভালো ফাইন দেখো আমি কিরকম বানাইলাম আই হোপ আমরা যারা বানানি জানি না তারা লাগি হেল্প হয়ে যাব আর লাগি আমি একটু শেয়ার করলাম একটা দেখাই দিলাম যে কিলান বানাই কিলান শেপ বানাই লাইক কিলান সমোসাটা বানাই তো আমি আপনার সাথে শেয়ার করলাম একটু আমার ভিডিওটা আপনারা এনজয় করিল বা আর আছে আমি বানাইছি যে আমার ফয়ে তেন কিমা বড়িয়া দিরা মাশাআল্লাহ অনেক হেল্প করছে আলহামদুলিল্লাহ প্লিজ আপনারা রামাদানে আমরা সকল লাগি দোয়া করবা বেশ করি আর অনেক দোয়া রইল ভালোবাসা রইল ইনশাআল্লাহ আমরা সকল সব সময় আমরা কোরআন তিলাওয়াত বেশি করে করতাম আর বেশ করে আমল করতাম জাফারি
সুন্নত নামাজ ফরজ নামাজ তো আর কর্ম অবশ্যই ফরজ নামাজ আর পরে সুন্নত নফল তাহাজ্জুদ নামাজ এরপরে লাইক বেশ করে কোরআন তিলাওয়াত করতাম। আমরা জানি যে রমাদানও যদি আমরা নফল নামাজ পড়ি আর সুন্নত নামাজ পড়ি তো একটার ডাবল ট্রিপল সওয়াব পাইমু। আমরা জানি 70 গুণ সওয়াব মিলে। লাইক যদি আমরা তিলাওয়াত করি, যদি আমরা এক হরফ লেটারের সওয়াব মানে 10 গুণ পাইতাম, 10 গুণের জায়গায় 30 গুণ পাইমু। তো আমরা জানি সবে কম বেশি আমরা সকলেও জানি আলহামদুলিল্লাহ। তো প্লিজ ট্রাই করবো আপনারা সকলে বেশি বেশি তিলাওয়াত করতে নামাজ পড়তা আর বেশি বেশি করি আমরা মানে সকল মুসলিম উম্মার লাগি আমরা দোয়া করবা। প্লিজ আপনারা কাইন্ডলি আমরা বাংলাদেশের লাগেও দোয়া করবা। লাইক আমরা জেলাখান সকল আরামে থাকেন, সহি সালামতে থাকেন আর আমরা মুসলমান হইয়া থাকতাম পারি, ইমানের সহিত থাকতাম পারি। ওলাখান আমরা সকলে দোয়া করতাম আর হেল্প করতাম আর সাদকা করতাম, জাকাত করতাম, আদায় করতাম সবসময় প্রত্যেকে আরও ওকার এনি টাইম। আমরা জানি যে একটা হজুর পরিমাণে যদি আমরা আদায় করি লাইক আমরা আল্লাহ অত অনেক সওয়াব দিবা। লাইক আমরা সবসময় একটা খেজুরের পরিমাণও যদি হয় তবু আমরা সাদকা আদায় করতাম। ইনশাআল্লাহ ট্রাই করবো একটা ইসলামিক মানে রমাদানের বয়ান করতাম আপনাদের সাথে ইসলামের। অনেকদিন ধরে ট্রাই করলাম তো টাইমের অসুবিধার কারণে আর সখন তার লাগি করলাম না। তো দেখতে পাই আমি কিমার লাগি সকলটা রেডি করলাম ইনগ্রিডিয়েন্টস। তো আমি দেখতে পাই ওখানের মাঝে ফাস্টফুডনও দিছি। ফাস্টফুডনটা আমি পুরো ফানোর মাঝে গরম করে লাইছি, মানে বাজিয়া একটু গ্রান বার করছি আর ব্রাউন করছি। পরে অনিয়ন পেস্ট, গার্লিক জিঞ্জার পেস্ট আর সকল মশলা ইনগ্রিডিয়েন্টস আমি টুগেদার করিয়াম। সামান্য লেবুর রস দিছি, জুস দিছি আর সকলটা মিক্স করিয়া দেখো আমি কিমার মাঝে দিলাইছি। মশলার মাঝে আছে চিলি পাউডার, পরে আছে কোরিয়ান্ডার পাউডার, টার্মারিক পাউডার, কুমাইন পাউডার, গরম মশলা, তারপরে ইয়া সকলটা আছে। আর দেখো কোরিয়ান্ডার লিভ দিলাম আর চিলি কাঁচামরিচ। তো সকলটা আলহামদুলিল্লাহ আমি এত যাওয়াটা মিক্স করিয়া নিলাম আর সামান্য বেসন দিছি 3-4 টেবিল স্পুনের মতো। আর এখানের মাঝে যত কিমা আছে দেখতে পাই অনেকটা হয়েছে কাবাব, মানে বার্গারের কাবাব। তো আমি এমনভাবে বানাইছি লাইক দেখতে পাইবার ইজি হয়েছে। চিলি ফ্লেক্স দেওয়ার কথা বলে গেছিলাম, তো ওখান দিলাম ধরাম। তো দেখতে পাই আমি শেপ কিলাখান বানাইলাম, সো ইজি আর সো কমফর্টেবল করিয়া বানাইলাম। তো আপনারা দেখতে পাই তখন প্লাস্টিক পলিথিন ওই দোকা আছে ওলার মাঝে দিয়াম। পরে ওই ধকে কাবাবও শেপ নিলাম গিয়ে আমি। তো সরি কাবাবও হওয়া যায় আর বার্গারও শেপ হওয়া যায়। তো আমি ওলাখান বার্গারের শেপও নিলাম গিয়া। আর সো ইজি আর জলদি হয়ে যায়। আর আপনারা এনি টাইম যদি বার্গার খাইতে চান ইচ্ছা হয় তো ওলাখান বানিয়ে বার্গারও খাইতে পারবা, রাখতে পারবা। সো ইয়ামি মাশাআল্লাহ, সো টেস্টি অ্যান্ড সো ইয়ামি। আর ও যেন আমি বল বানাইলাম, ও বলের মাঝে ভিতরে ইনসাইডও আপনারা চিজ অ্যাড করতে পারবা চাইলে। তো আমি আর চিজ দিছি না, বাট চিজ উপরে দিয়েও খাওয়া যাইব। আমি চিজ দিছি না, করা আসি চাইছি আর কি একটু হেলদি টাইপের। তো দেখতে পাই কিলাখান শেপ বানাইলাম। তো একটারে আমি চাইলে হাফ করিয়াও খাইতাম পারবো, কুক হওয়ার পরে খাটিয়া হাফ করিয়া খাওয়া যাইব। আর চাইলে একটা বার্গার এই শেপে বানাইছি কারণ লাগে একটা আমরা যদি কিছু ভালো লাগে না তো বার্গারও বনের মাঝে হারাইয়াও খাওয়া যাইব আর ব্রেডের মাঝেও লাগাইয়া খাওয়া যাইব। তো ও শেপ আমি রাখি লইছি। তো আমি সবসময় ডিফারেন্ট শেপও বানাই। তো ওটা আমার লাগে ইজি হয়ে গেছিলো, ওটা করে লইছি। আই হোপ আপনারা এনজয় করবো আমার ভিডিও। আর যদি ভালো ফাইন প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না।
আজকের মতো আমি এখানে বিদায় নিব গিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদান মুবারক। مرحبا يا رمضان مرحبا يا رمضان